আসসালামু আলাইকুম। শুরু করলাম আজকের রান্নাবান্নার ভিডিও। ইনশাআল্লাহ আপনারা সাথে থাকবা। গতকালকে শপিং করছিলাম, এখনও টেবিলের উপরে রয়েছে। আর মাছ মাংস যেটা এটা তো আমি ঠাইটা হরি ফ্রিজে রাখি দিচ্ছি, কোথাও খাইলে রানিতে নষ্ট হয়ে যাব। আর পরে আমি টায়ার্ড হয়ে গেছিলাম, ওই আস্তে আস্তে হরমোনি। আর ফজরের নামাজ পড়া ঘুমাই গেছিলাম আর একটু লেটে উঠছি। ওখানে আইয়া কিচেনে রান্না লাগে রেডি করলাম। আর কই বলে আমার হাজব্যান্ডের লাগে খাটিলাই আর আমরা দুজনে খাইলিমো পরে গিয়া রান্না। আমগুলা দেখতে সুন্দর, খাইতেও মজা হইব। আর আমি খাটমো, খাইতে খাইয়া আপনারা জানাইমো কিলাখান হইল। আর এই আমগুলো আনছি আমি সোনালি সুপার মার্কেট থেকে। এটা ইন্ডিয়ান আম। এখানে আমি রান্নার লাগে রেডি হয়ে রাখছি গরুর মাংস আর মাছের মাথা। এটা লাগিয়া কাতলা মাছের মাথা। আর মাছের মাথা রান্না আমি টমেটো দিয়ে শিরা করবো। আর মাংস রান্না করবো চানা ডাল দিয়ে। এখানে টুনা ফিশ বানাইছিলাম আলু দিয়ে চাটনির মতো। এটা আমার ছোটো মেয়ে বেশি পছন্দ করে। আর বড় মেয়ের লইয়া শপিং করছিলাম। আর গতকালকে চিকেনের মাংস আসছিল, আমার মেয়ে খাইছেন। আর নাতিন আসার লাগিয়ে আমি নুডলস বানাইছিলাম। আমি কাটি লিছি, এখন ড্রয়িং রুমে আমার হাজব্যান্ডের আমি খাইমো। আর আমার ছোটো মেয়ে ঘুমো রয়েছেন এখনো। আমটা টেঙ্গা মিষ্টি মিলাইয়া অনেক ভালো লাগছে। আজকে মাংস আমি প্রেশার কুকারে রান্তাম না, আমি রান্না কুকারও খসাইয়া। আর খসানো তরকারি বেশি মজা হয়। এখানে মাংস আমি আধা কেজি থেকে একটু বেশি নিছি। আর আমি 1.5 কেজি দিয়ে দুই তরকারি বানাই, কারণ আমরা মানুষ তো একবারে কম। দিলাম গরম মশলা। এখন দিব আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট আছে। আর আমি এক্সট্রা রসুন কাটতে দিছি। আর দিলাম কাটা পেঁয়াজ। দিলাম 1.5 চামচ লবণ। এখন ভালো করে নাইড়া চাইড়া আর 20 মিনিটের লাগে কুক করাতে রাখি দিব। এদিকে আমি মাছের মাথাটা বসাই দিব, পরিমাণ মতো তেল দিলাম। আমি ব্লেন্ড করা রসুন আর পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ। এখানে আমি 2 চামচ 1 চামচ করে মরিচ ধনিয়া হলদি দিছি আর আধা চামচ জিরা দিছি। ঠেঙ্গার তরকারি বা টমেটো তরকারির মাঝে খেয়েও মরিচ খাই না, কিন্তু আমি মরিচ ছাড়া ভালো খাই না। আমার মরিচ একটু লাগে, আমার হাজব্যান্ডও চাই মরিচ একটু, তবে বেশি দিই না, কম করে দিই। এখন আমি টমেটো আর মাছের মাথা একসাথে লাগিয়ে চাইরা 5 মিনিটসের মতো রান্না করব। এখন কাঁচামরিচ দিয়া লিড লাগাইয়া রাখি দেব। 5 মিনিটস পরে দেখলাম হয়ে গেছে, তখন আমি শিরা দিয়া আরও 5-6 মিনিট মতো রান্না করবো। এখন আমি মাংস লাগে চানা ভাজি লিমো, বাজ্যা আমি পানির মাঝে কিছু সময় ভিজাইয়া রাখবো। মাশাআল্লাহ আমার মাছের মাথার তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়া আর 2-3 মিনিট রান্না কইরা শেষ হয়ে যাব। এদিকে আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি মশলা দিলাম। ঠিক আছে, আপনারা দেখতে থাকুক। আর এগুলো তো ডেইলি রান্না বান্না তো সকল সময়ও চিকেন মাছ মাংস এগুলা রান্না করা হয়। আর এগুলো তো এভরিডে রান্না সকলেও রান্না বান্না করেন। আর এটা স্পেশাল রেসিপি কিছু নাই।
আর আমার কষানি মাংসটা অনেক মজা হয়েছিল। আমি ফাঁকি দিয়ে আবার ভাত সাইডটা খাই দিছি কষানি মাংস দিয়া। আর আমার হাজব্যান্ডে আবার মাংস তাই পছন্দ করেন না, আর গরুর মাংস খাই না। আগে বেরির মাংস বেশি খাইতা, এখন আবার খাই না। আমি টমেটো দিয়ে আরও 2-3 মিনিট আবার কষাইয়ে নিব। এখন একটু শিরা দিয়ে আবার গুঁড়ে রাখি দেব। মাশাআল্লাহ আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিলাম। আমার রান্নাটা কেমন হইল জানাইবা, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা।